The Book of Nature, written by Jawaharlal Nehru. Pandit Jawaharlal Nehru was a great freedom fighter and the first Prime Minister of independent India. We know that Pandit Jawaharlal Nehru was a great freedom fighter, means Pandit Jawaharlal Nehru ছিলেন একজন বিখ্যাত freedom fighter and the first Prime Minister of independent India এবং প্রথম প্রধানমন্ত্রী of independent India, that is স্বাধীন ভারতবর্ষের। He was a very good writer as well. তিনি ছিলেন খুব ভালো একজন লেখক। The discovery of India, glimpses of world history and autobiography are some of The discovery of India, glimpses of world history and autobiography are some of his noted works. The discovery of India, glimpses of world and history of and autobiography ছিল তার কিছু উল্লেখযোগ্য কাজের মধ্যে তিনটি এখানে তার লেখা উল্লেখ করা হয়েছে। During the late 1920s, he wrote a series of letters to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. During the late 1920s, that is 1920 late 1920s, he wrote, তিনি লিখেছিলেন a series of letters, অনেকগুলো চিঠি, a series of letters to his young daughter, তার young daughter ইন্দিরা গান্ধী, তার একদম ছোট মেয়ে ইন্দিরাকে, to share his ideas, তার আইডিয়া, তার থটস, তার চিন্তাভাবনা, তার নলেজ উইথ হার, তার সাথে শেয়ার করার জন্য তিনি বেশ কিছু সিরিজ অফ লেটার্স তিনি লিখেছিলেন। These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. These letters, এই চিঠিগুলো পরবর্তীকালে কম্পাইল হয়েছিল একটা বইয়ে, মানে একটা বইয়ের আকারে, এই চিঠিগুলোকে একটা বইয়ের আকারে বের করা হয়েছিল, সমস্ত একসাথে এগুলোকে কম্পাইল করা হয়েছিল, টাইটেল দেওয়া হয়েছিল লেটার্স ফ্রম এ ফাদার্স টু হিজ ডটার। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্ভড ফ্রম দ্য বুক। এই যে বর্তমান যে পাঠ্যটা, সেই পাঠ্যটা ওই বইয়েরই একটু অংশ। Do you know why do we write letters? আমরা সবাই চিঠি লিখি। ডিসকাস উইথ ইউর পার্টনার যে হোয়াই ডু উই রাইট লেটার্স। আমাদের প্রয়োজনের বিভিন্ন কারণে আমরা চিঠিগুলো লিখি। তো হ্যাভ ইউ এভার রিসিভড আ লেটার ফ্রম অ্যান এল্ডার? আনসার মি ইফ ইউ হ্যাভ রিসিভড আ লেটার ফ্রম ইউর এল্ডার্স। Ask your partner if he or she had written a letter to anyone before. Please, you may write in the you may write in a message that you have written a letter to anyone before. Next, now start reading Unit 1. When you and I are together, you often ask me questions about many things, and I try to answer them. When you and I are together, যখন তুমি এবং আমি একসাথে থাকতাম, একসাথে হতাম, you often ask me, তুমি আমাকে প্রায় জিজ্ঞাসা করো, কোশ্চেন্স, বিভিন্ন ধরনের কোশ্চেন্স, অ্যাবাউট মেনি থিংস, অর্থাৎ বিভিন্ন জিনিস নিয়ে তুমি প্রশ্ন করো, অ্যান্ড ট্রাই টু আনসার দেম, আমি চেষ্টা করি সেগুলোকে উত্তর দিতে। নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, এখন তুমি মুসৌরিতে রয়েছো, অ্যান্ড আই অ্যাম ইন এলাহাবাদ, এবং আমি এলাহাবাদে রয়েছি। উই ক্যানট হ্যাভ দিস টক্স, ঠিক আছে, উই ক্যানট হ্যাভ দিস টক্স, আমাদের এখন এই সমস্ত কথাবার্তা হওয়া সম্ভব হচ্ছে না। তুমি আমাকে যখন একসাথে যেহেতু আমরা নেই, সেই জন্য তুমি আমাকে কোশ্চেন করতে পারছো না, আমি উত্তর দিতে পারছি না। আই অ্যাম দেয়ার ফর গোয়িং টু রাইট টু ইউ, সেই কারণে আমি তোমাকে লিখতে চলেছি। ফ্রম টাইম টু টাইম, সময়ে আমি তোমাকে লিখছি। Short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. ঠিক আছে, তো এখন আমি কি করছি না, আই এম দেয়ারফর গোয়িং টু রাইট টু ইউ ফ্রম টাইম টু টাইম, সময় আমি তোমাদেরকে এখন লিখছি শর্ট অ্যাকাউন্টস, অর্থাৎ
ডেসক্রিপশন অফ ইভেন্টস অর্থাৎ বিভিন্ন ধরনের ঘটনা, শর্ট অ্যাকাউন্টস অফ দি স্টোরি অফ আর আর্থ, আমাদের এই পৃথিবী সম্পর্কে যে বিভিন্ন ধরনের মানে পৃথিবী সম্পর্কে নানা রকম গল্প তোমাকে আমি লিখছি, অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, এবং বিভিন্ন কান্ট্রি সম্পর্কে, বিভিন্ন দেশ সম্পর্কে, গ্রেট অ্যান্ড স্মল, ছোট বড় বিভিন্ন দেশ সম্পর্কে, এই যেগুলো বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে একসময়। কান্ট্রিটা হয়তো যেমন বাংলাদেশ আর ইন্ডিয়া, একসময় ভারতবর্ষ যখন স্বাধীন হয়নি, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এগুলো একসাথে ছিল। তারপর যখন ভারত স্বাধীন হয়ে যায়, এগুলো কী হয় না, এই তিনটে কান্ট্রি আলাদা হয়ে যায়। এই যে এরকম কিছু তথ্য আমি তোমাকে চিঠিতে দিচ্ছি। ইউ হ্যাভ রেড little about English history and Indian history, right? You have read তুমি পড়েছো লিটল, অল্প স্বল্প, অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি, তো ইংলিশ হিস্ট্রি সম্পর্কে তুমি একটু পড়েছো, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি এবং ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে এবং ইংলিশ হিস্ট্রি সম্পর্কে তুমি একটু পড়েছো। বাট ইংল্যান্ড ইজ অনলি আ লিটল আইল্যান্ড অ্যান্ড ইন্ডিয়া, দো আ বিগ কান্ট্রি, ইজ অনলি আ স্মল পার্ট অফ দি আর্থ সার্ফেস। তাহলে ইংল্যান্ড হচ্ছে একটা ছোট্ট দ্বীপ, অ্যান্ড ইন্ডিয়া দো এ বিগ কান্ট্রি, যদিও একটা বড় কান্ট্রি, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থ সার্ফেস, কিন্তু একটা ছোট্ট অংশ এই যে পৃথিবীর যে ভূপৃষ্ঠ তার ছোট্ট কিন্তু একটা জায়গায় রয়েছে ইন্ডিয়া, অর্থাৎ আমাদের পৃথিবীটা এত বড়, তার একটা ছোট্ট অংশ রয়েছে ইন্ডিয়া। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ this world of ours, ঠিক আছে, if we want to know something about the story of this world of ours, যদি আমরা জানতে চাই about the story of this world of ours, আমাদের এই পৃথিবীটা সম্পর্কে, বিশ্ব সম্পর্কে, এই বিশ্বটা সম্পর্কে যদি আমরা জানতে চাই, এই গল্প জানতে চাই, উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ, এই ওয়ার্ল্ডে যত কান্ট্রি রয়েছে সব কিছু আমাদের জানতে হবে, অ্যান্ড অল দ্য পিপলস, এবং সমস্ত কান্ট্রিতে যারা রয়েছে তাদের সম্পর্কে জানতে হবে, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড মানে যারা এখানে বসবাস করে এই কান্ট্রিগুলোতে, তাদের সম্পর্কে আমাদের জানতে হবে, অ্যান্ড নট মিয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি where we may have been born, শুধুমাত্র সেই কান্ট্রিটা সম্পর্কে জানলে হবে না যেখানে আমরা জন্মেছি।